হচ্ছে কেন? আমার দুলাভাইয়ের পাশে তো। আমাদের বাসার দরজা খুললে আমি সবসময় পিছনে দাঁড়াই। নতুন যে অফিসের কাজগুলো সাহসে এই তোর আমি দাওয়াত দিছি কোন সময় চাপা মারলি কেন? গার্লফ্রেন্ড চোর সাথে এরকম ইজ্জতের ফালুদা মারা ফেলছে ভাই। তোর কুড়ে করে কিন্তু আমি আগুন জ্বালাই দেবো, তুই কিন্তু মানুষ চিনস না। আমার তো কোনো কুড়ে ঘর নাই। এতবার না করছি আমি, এতবার না করছি, তারপরে তুই এই ছেলে গার্লফ্রেন্ড নিয়ে আসিস তুই। ইচ্ছা করতেছে যে কিলে আমার চুর বানাই দেয়। ভাই আমি তো ম্যাচিউর, ভাই আমি ম্যাচিউর। গার্লফ্রেন্ডটাকে নিয়ে আসছি ভাই, এখন যদি গেস্ট রুমটা একটু আমাকে ড্রয়িং রুম না, হ্যাঁ ওই ড্রয়িং রুমে আমার চোখ দুইটার সামনে বসে দেবে। ভাইয়া চা, মেহমান আসছে, একটু চা হইলে ভালো হইতো না? বানা বানা চা, আমিও খাবো, আমার জন্য এক কাপ আনিস। ভাই বুঝছো চা পাতা তো পাইলাম না, তাই একটু তোমার জন্য আমি জুস আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত দুলাভাই। চলো চলো खुल्लम खुल्ला प्यार करेंगे। শোনো জান, দুলা ভাই আর শালা সম্পর্ক হচ্ছে টম এন্ড জেরি। টম পিছে পিছে দৌড়াবে আর জেরি ভাগবে। তুমি সব বাদ দাও, আজকে শুধু আমি, তুমি আর আমাদের ভালোবাসা। তোমার দুলা বল্টু, দুলাভাই মনে হচ্ছে দরজাটা ভেঙে চলে আসবে। বল্টু, দরজা ভাঙলে কি আমাদের ভালোবাসার সম্পর্কটা ভেঙে যাবে? তুমি বলো, বাদ দাও। দরজা লাগানোর কি? বল্টু খোলো না, কোনো অসুবিধা নাই। বল্টু একটু কথা বলে আমি বেরোয় আসবো। বল্টু, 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 বল্টু খোলো। This is not fair. জান শোনো, যে চল একটু গিয়ে বসি আমরা।